নমস্কার বন্ধুরা, আমরা এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমাদের জীবনে শোনা কিছু ঘটনা বা দৃষ্টিগোচর হওয়া কিছু ঘটনা যা আমাদের মনে কিছু প্রশ্ন উদয় করে। এগুলোর ভিতরে কিছু প্রশ্নের উত্তর আমরা দিতে পারি, আবার কিছু প্রশ্নের উত্তর আমাদের অজানা থেকে যায়। তার জন্য আজকে আমরা এমন একটি প্রশ্নের উত্তর আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। তার জন্য ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন বা শুনতে পেরেছেন যে কোনো জায়গায় ট্রেনের দুর্ঘটনায় কোনো জন্তু মৃত্যু হওয়া বা কেউ ভুলবশত বা কেউ জেনে শুনে রেল ক্রসিং পার হওয়ার সময় ট্রেন দুর্ঘটনায় মানুষটি মারা যায়। সেরকম ঘটনা শুনলে আমাদের মনে সাধারণভাবে কিছু প্রশ্ন উদয় হয় যে সেই জন্তু বা সেই মানুষটিকে নিশ্চয়ই ট্রেনের ড্রাইভার দেখেছিল, কিন্তু ট্রেনটি অল্প সময়ের জন্য থামালো না কেন? অত্যন্ত সেই জন্তুটি বা সেই মানুষটির প্রাণ বেঁচে যেত। বন্ধুরা, যদি আপনি এরকম ধরনের কিছু ভেবেছেন, তাহলে কখনো আপনি বা আমি ভাবার মতো ট্রেনের ড্রাইভার জন্য এরকম করতে পারবে না। কারণ 20 বা 21 ডাব্বার ট্রেনটি যদি প্রতি ঘন্টায় 100 কিলোমিটার বেগে যেতে থাকে, তাহলে ইমার্জেন্সি ব্রেক অ্যাপ্লাই করার জন্য মিনিমাম দূরত্ব 850 মিটার হতে হবে। আরও মাল ভর্তি বা মালগাড়ি একটা যদি প্রতি ঘন্টায় 80 কিলোমিটার বেগে যেতে থাকে, তাহলে ইমার্জেন্সি ব্রেক অ্যাপ্লাই করার জন্য মিনিমাম দূরত্ব 1 কিলোমিটার হতে হবে। তাহলে এত দূরে ট্রেনের লাইনে থাকা বস্তুটি ট্রেনের ড্রাইভার জন্য দেখতে পাওয়া অসম্ভব বা সম্ভবপর না। একেবারে কম দূরত্বে ট্রেনের লাইনে থাকা বস্তুর ক্ষেত্রে ট্রেনের ড্রাইভারজন দেখতে পায়, যার জন্য ট্রেনের ইমার্জেন্সি ব্রেক অ্যাপ্লাই করলেও সাফল্য হবে না। তার জন্য ট্রেনের ড্রাইভার ট্রেনের লাইনের সামনে কিছু বস্তু দেখতে পেলেও ট্রেনটি থামায় না বা ট্রেনটি থামাতে পারেন না। আরও কোনো সময় হঠাৎ ইমার্জেন্সি ব্রেক অ্যাপ্লাই করলে ট্রেনটি পড়ার বা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। ট্রেন চালকটির একটাই উপায় আছে, যে হর্ন বাজিয়ে সকলকে আগেই সাবধান করে দেওয়া। বন্ধুরা, আপনারা এই বিষয়টি সম্বন্ধে আগে যদি ভেবেছেন, তাহলে কি ভেবেছিলেন তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই লাইক এবং শেয়ার করবেন। তাই আপনাদের একটা লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়। এই ভিডিওটিতে 5000 লাইক আমাদের টার্গেট থাকলো।